ঝোল করে কিছু না। অনেক রান্না কিন্তু কি করবো, সবার পাশে ধুয়ে রেখে বান্ধব এই সাইড খেয়ে দেখ একটু অফ কর, একবার এক গাছ নিতেই থাকবি। হ্যাঁ থাকেন দোকানে একটু পানি দিচ্ছে খুব ওটা দাঁড়িয়ে দেখানোর জন্য সেটা ছাড়লে ভিতরে হাঁটে দিতে ঘরে তো সাথে মাছের সাথে জন্য পাতে এটা মধ্যে